কোনটা কন্ডেন্সার আর কোনটা ইভাপোরেটর দুইটার মধ্যে চিলারের? নিচেরটা কন্ডেন্সার। কি হবে? এই যে আপনার কম্প্রেস হওয়ার পরে তো রেফ্রিজারেন্ট এখানে আসতেছে, এই কন্ডেন্সার। এখন এই কন্ডেন্সার থেকে আমরা পানি নিব কোথায়? এই কন্ডেন্সার থেকে পানি আমরা নিব হলো কুলিং টাওয়ারে। সো লেটস থিঙ্ক এখানে একটা কুলিং টাওয়ার আছে। কুলিং টাওয়ারটা আপনার চিলার থেকে 12 ফিট উপরে রাখা সাজেস্টেড। এই হলো আপনার কুলিং টাওয়ার। আমরা কি করতেছি? আমরা হলো এই চিলার থেকে যে পানিটা গরম হবে সেই পানিটা আমরা নিয়ে যাচ্ছি হলো কুলিং টাওয়ারে। তাহলে সেই হলো আপনার পাইপিং, আমরা পাইপ দিয়ে কুলিং টাওয়ারে নিয়ে যাচ্ছি। এইখানে হলো আপনার ডিসপোজ হচ্ছে। ঠিক আছে। আর কি হচ্ছে? আর হলো এই কুলিং টাওয়ার থেকে যে পানিটা আপনার ঠান্ডা হয়ে আসলো সেই পানিটা আমরা নিয়ে আসতেছি এইখানে। একটু ভেঙে ভেঙে দেই তাহলে আমার পরে সুবিধা হবে। এই নিয়ে আসতেছি আমি পানিটা। এখন এখানে কি কি ফিটিংস থাকবে? প্রথমে হলো কিছু ভালভের দরকার, তাই না? ভালভগুলো কোথায় কোথায় বসতেছে? বাটারফ্লাই ভালভ আগে পরে, এগুলোকে আমরা স্টপ ভালভ বলবো। বাটারফ্লাই ভালভ বসতেছে। আবার এইখান থেকে যখন পানি বের হচ্ছে এটাও একটা বাটারফ্লাই ভালভ, আবার ঢুকতেছে এখানে হলো একটা বাটারফ্লাই ভালভ। এখন পাম্প বসানো দরকার। এই লুপের মধ্যে পাম্প কোথায় বসাবো? একটা হতে পারে আমরা এখানে পাম্প বসাতে পারি, নাম্বার 1 লোকেশন। আর একটা হতে পারে আমরা এখানে বসাতে পারি, নাম্বার 2 লোকেশন। কোন জায়গায় বসানো ঠিক হবে যারা এক্সপিরিয়েন্স আছেন? নাম্বার 1-এ ডেফিনেটলি, কারণ আমার এখানে আমি হেড পাচ্ছি এডিশনাল সেকশনে। সাকশন হেডটা কম হবে, তাই না? জি। আচ্ছা। তো বেসিক্যালি আপনি বসাবেন ফার্স্ট প্রায়োরিটি নাম্বার 1 পজিশন, এখানে আপনি বসাবেন। নাম্বার 1 যখন পজিশনে বসাবেন তো পাম্প আপনি বসাচ্ছেন, পাম্পের আগে পরে কিছু ফিটিংস লাগবে। লেটস সে নন রিটার্ন ভালভ সামনে। দিস ইজ আওয়ার পাম্প। পাম্পের আগে পরে কি লাগবে? পাম্পের সামনে লাগবে নন রিটার্ন ভালভ, আর আগে পরে এমনি নন রিটার্নের এই সামনে জায়গায় কি একটা লাগবে? এই জায়গায় আইসোলেশন ভালভ, পিছনেও একটা আইসোলেশন ভালভ। মুখস্থ মারতেছেন। এই জায়গায় কি লাগবে আগে পরে? কোন আগে জায়গায় কি বলুন? লাগবে পরে? ইমিডিয়েট আগে পরে? ইমিডিয়েট পিছনে তো আপনার ওই যে রিডিউসার তো লাগতে পারে একটা সাইজ অনুযায়ী, আর তাছাড়া ভালভ লাগবে একটা। রাইট। তো আপনার এখানে লাগতেছে একটা রিডিউসার। এটা কি হবে? ইসেন্ট্রিক হবে। রিসেন্টলি। আর এইখানে লাগবে আরেকটা রিডিউসার, এটা হলো কনসেন্ট্রিক হবে। নাও লেটস ফোকাস অন দ্য সাকশন পার্ট। সাকশন পার্টে আর কি থাকবে? স্ট্রেনার থাকবে আর হলো ভালভ থাকবে। উম, এরপরে কি থাকবে? এক্সপানশন। এক্সপেনশন। আচ্ছা, তারপরে কি থাকবে? নন রিটার্ন ভালভ নাকি ওয়াই স্টেইনার? পিছনে থাকবে সাকশনে ওয়াইজ ট্রেনার, আর হলো ডেলিভারি হলো নন রিটার্ন ভালভ। ডেলিভারি নন, এখানে আপনার ওয়াই স্টেইনার থাকবে। ওয়াই স্টেইনার পরে ভালভ। ভালভ থাকতেছে আইসোলেশনের জন্য। বাটারফ্লাই ভালভ ইজ গুড এনাফ ফর দিস। এন্ড ডিসচার্জ অংশ তাহলে কি থাকতেছে আমাদের এখানে? নন রিটার্ন ভালভ থাকবে, দেন একটা বাটারফ্লাই ভালভ। তো একটা নন রিটার্ন ভালভ থাকতেছে, আর তারপরে বাটারফ্লাই ভালভ। একটা বাটারফ্লাই ভালভ কোন কোন সিস্টেমে ওকে, বাট যে কোনো পিস্টন ভালভ ইজ বেটার। যে কোনো এইখানে লোকালাইজ প্রেশারটা বেশি থাকবে। বাটারফ্লাই ভালভে আবার হলো এই প্রেশার এত বেশি প্রেসার লিমিটেড। গেলে ঝামেলা হতে পারে। আচ্ছা।
তো এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হলো প্রথমে হলো এই পাম্পটা সিলেক্ট করা, আমাদের কাজ, আসল টোটাল কাজটা, আসল কাজটা। তো এই কাজ করতে গেলে আমাদেরকে প্রথমে পাইপের সাইজ করতে হবে। পাইপের সাইজ করতে গেলে পানি কি রকম ফ্লো হয় এটা জানতে হবে, এভাবে আস্তে আস্তে আগাইতে হবে। প্রথমেই যেটা জানতে হবে, লোড কত, এই চিলার কত টনের। তো লেটস সেই চিলারের ক্যাপাসিটি আমাদের 300 টন। যদি 300 টনের চিলার হয়, পানি কি পরিমাণ লাগবে? টনেজ ইন্টু 24 / del θ, রিমেম্বার? কোথায় পাইছিলাম আমরা এটা? কাম হিয়ার, কুলিং টাওয়ারে। টাওয়ারে না? এটা লাগতেছে না, লিভ। নোট থেকে করতেছি, ওটা আবার একটা সেপারেট নোট ছিল, তো এটা আবার এখানে নিয়ে আসা হয়েছে আবার আলাদা করে, বা এখানে অলরেডি আছে। ফর্মুলাটা কই গেল? এই যে, জিপিএম ইজ ইকুয়াল টু টনেজ ইন্টু 24 / del θ, এটা আমাদের ফর্মুলা। তো তাহলে আমরা এই যে ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করি। জিপিএম জিপিএম ইজ ইকুয়াল টু টনেজ ইন্টু 24 / del θ। আমাদের টনেজ কত? 300 টন ইন্টু 24, del θ কত হবে? 6 ডিগ্রি সেলসিয়াস, তাই না? এখন এই 6 ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট স্কেল ইউজ করতে হবে, যেহেতু এটা টনেজ, ইম্পেরিয়াল ইউনিট। ফারেনহাইট স্কেল কত হয় del θ? বা 6 × 1.8, 10.8, রাইট? 10.8। তাহলে কত আসতেছে দেখেন তো একটু ক্যালকুলেশন করে। 300 × 24 ব্র্যাকেট ক্লোজ ডিভাইড বাই 667। 10.8, 666.66 বাদ দেন, এটাই থাকুক জিপিএম, পরে তো বাড়াই নিবই। এটা হলো চিল্ড ওয়াটারের লুপের ফ্লো রেটটা, কুলিং ওয়াটার না। কুলিং ওয়াটার কতটুকু বেশি হবে মিনিমাম? 20%। 20%, রাইট, থ্যাংক ইউ। এই যে আপনি ক্লাস ভালো মতো করছেন, সবাই ভালো মতো করছেন, সবসময় সবকিছু মনে থাকে না, এই আর কি। আপনার মনে আছে 666 ইন্টু বেশি, তো সে 799.2 জিপিএম। আমি 800 ধরে নিচ্ছি, 800 জিপিএম। পাম্প সিলেকশনের প্রথম প্যারামিটারটা পাইছি, জিপিএম কত। সেকেন্ড প্যারামিটার কি? টোটাল হেড কত। টোটাল হেডের মধ্যে সাকশন হেড কত আর ডেলিভারি হেড কত। প্রথমে আমরা যেটা শিখতে চাই, এই পাইপলাইনের হলো সাকশন হেডটা কত। এখন সাকশন হেডটা কি জিনিস? সে লেটস টক অ্যাবাউট সাকশন হেড, দেন উইল কাম ব্যাক টু দিস পয়েন্ট अगेन। এখন ওপেন লুপ পাইপিং এর মধ্যে, নট ইন ক্লোজ লুপ পাইপিং, এই ধরনের হ্যাঁ শাহিন। there is a pump, obviously পাম্প লাগতেছে। এই হলো আপনার পাম্প।
দুটা সিনারি আমরা ধরি, একটা সিনারি ধরি হলো পাম্প উপরে আর পাম্প নিচে। হুম, দুটা সিনারি ধরি আমরা, এই উপরে একটা পাম্প আর নিচে আর একটা পাম্প। এখন পাম্প কি করতেছে, এই পানি ডেলিভারি দিচ্ছে। কিভাবে ডেলিভারি দেয় পানি? পাম্প পানি প্রেশার ডিফারেন্স ক্রিয়েট করে, তাই না? তো এখন এই এই পানি আপনি নিয়ে আসতেছেন পাইপ দিয়ে, আর নিচের সিনারিওতে আপনি এরকম পানি নিয়ে যাচ্ছেন পাম্প দিয়ে। এইবার আপনাকে চিন্তা করতে হবে হলো পাম্প পর্যন্ত পানি কিভাবে যায়। নাম্বার ওয়ান, দুইটা অপশন দিচ্ছি আপনাদেরকে। পাম্প কি পানি সাক করে, টান দিয়ে নিয়ে যায়, নাকি আহ পানি সেখানে অলরেডি যেয়ে থাকে? ওয়াটার স্টেইস দেয়ার। প্রথমটা কি, যে পানি পাম্প সাক করতেছে, এই জন্য পানি যাচ্ছে, ফার্স্ট অপশন। সেকেন্ড অপশন হলো পাম্পটা আপনি কিভাবে বসাইছেন তার উপরে বেস করে পানি পাম্প পর্যন্ত অলরেডি চলে যাবে, তারপরে হলো পাম্প যখন ঘুরবে প্রেসার ডিফারেন্স ক্রিয়েট করে পাম্প হলো পানি ডেলিভারি দিবে। তো এইখানে রাইট অপশনটা হলো পানি অলরেডি সেখানে যেয়ে থাকবে। কিভাবে যাবে পানি? যে একটা অপশন হলো যে অ্যাটমসফিয়ারিক প্রেসার এই সারফেসের উপরে আছে, এই সারফেসের উপরে অ্যাটমসফিয়ারিক প্রেসার থাকার কারণে কিছুটা পানি সেখানে যাবে, এটা একটা ইস্যু। আরেকটা ইস্যু হলো যে এই যে ওয়াটার ট্যাঙ্ক, এই ওয়াটার ট্যাঙ্কের সারফেস থেকে পাম্পের সেন্টার পয়েন্ট, এটা দূরত্ব কত? যদি পাম্প উপরে বসাই তাহলে পানি একটু ডিফিকাল্ট যাওয়া, তাই না? আর যদি নিচে বসাই তাহলে সহজেই পানি যাচ্ছে সেখানে। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের এখানে এই নেট পজিটিভ সাকশন এইটা ক্যালকুলেশন করতে হবে। কি ক্যালকুলেশন করতে হবে লিখে দেই, টার্মটা লিখে ফেলি আসেন। এই যে নেট পজিটিভ সাকশন হেড, এটা আবার দুই রকম হয়। একটা হলো নেট পজিটিভ সাকশন হেড অ্যাভেলেবল, আরটা কি, আর একটা হলো নেট পজিটিভ সাকশন হেড নেট রিকোয়ার্ড। পজিটিভ সাকশন হেড। এখন অ্যাভেলেবল ব্যাপারটা কি? অ্যাভেলেবল ব্যাপারটা হলো যে আপনার কাছে আছে কতটুকু। এটা কিভাবে বের করবেন? এটা হলো আপনি এই পাম্প যেখানে বসাইছেন, পাম্প উপরে নাকি নিচে, প্রেসার কত, এগুলোর উপরে বেস করে এখানে আসবে নেট পজিটিভ সাকশনের অ্যাভেলেবল। আর রিকোয়ার্ড, এটা হলো পাম্পের ম্যানুফ্যাকচারার আপনাকে দিবে, ক্যারেক্টারিস্টিক কার্ভ থেকে আপনাকে বের করতে হবে। এবং আপনাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো নেট পজিটিভ সাকশন হেড অ্যাভেলেবল শুড বি গ্রেটার দেন নেট পজিটিভ সাকশন হেড রিকোয়ার্ড। এটা যদি থাকে তাহলে হলো পাম্পের মধ্যে দিয়ে পানি যাবে, কোনো ক্যাভিটেশন হবে না। হুম, দাঁতের মধ্যে যেরকম ক্যাভিটেশন হয় এরকম পাম্পের মধ্যেও ক্যাভিটেশন হয়, তাহলে ক্যাভিটেশন হবে না। এটাকে অ্যাভয়েড করতে হলে অ্যাভেলেবলটাকে বেশি রাখতে হবে রিকোয়ার্ড এর চেয়ে। এখন অ্যাভেলেবল এটা কিভাবে ক্যালকুলেশন করবেন? ক্যাভিটেশনটা কি, ক্যাভিটেশনটাও তো বোঝা দরকার। ক্যাভিটেশন আমরা কিছু ছবি দেখি তাহলে বুঝবো। ক্যাভিটেশন, সি, এই হলো পাম্পের ক্যাভিটেশন। ক্যাভিটেশন হলে এরকম পাম্প হলো এরকম ছিদ্র হয়ে যায়, পাম্পের ভিতরের ইন্টারনাল অর্গান গুলা আর কি। হ্যাঁ, ইমপ্লান্ট টিমপ্লান্ট যা আছে এরকম ছিদ্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একদিনে হয় না, সময় লাগে, বাট এটা ডেফিনেটলি হয়। কখন হয়? যখন হলো আপনি এই পানি নিতেছেন কিন্তু অ্যাভেলেবল যেটা এটা কম আছে রিকোয়ার্ডের চেয়ে, তখন এই সাকশন অংশে লো প্রেসার ক্রিয়েট হয়, এবং লো প্রেসার ক্রিয়েট হওয়ার কারণে সেখানে হলো পানি আবার বাবল হয়, স্টিমে কনভার্ট হয়। তো এই যে এই বাবলটা যখন আবার হলো হাই প্রেসার এন্ডে যায় তখন অনেক জোরে যে পাম্পের যে বডি আছে বিভিন্ন জায়গায় লাগে, লাগার সাথে সাথে হলো আপনার সেখানে এই ক্যাভিটেশন ক্রিয়েট হয়। সময় লাগে,
একবারে ছাড়লেন আর সাথে সাথে ক্যাভিটেশন হয়ে গেল, এটা হয় না। মেকানিক্যাল জিনিসপত্রের সুবিধা হলো কিছু টাইম পাওয়া যায়, আর ইলেকট্রিক্যাল জিনিসপত্রের সুবিধা হলো যে যা দিবেন সাথে সাথে অ্যান্সার ইয়েস আর নো, সময় নেয় না। সার্কিট ব্রেকারের সাইজ ছোট হয়েছে, তাপ 10 মিনিটের মধ্যে পড়ে গেছে। তো এই ক্যাভিটেশন না হয় যাতে, সেজন্য আপনাকে এটা ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করার ফর্মুলাটা কি, কিভাবে করব? সো দ্যার ইজ এ নোট অন দিস। Net positive suction head available is equal to HA plus minus HZ minus HF plus HV minus HVP। কোনটা জানি না, আহ, একটা একটা করে দেখি আমরা আসলে কোনটার মানেটা কি। ঠিক আছে, তো প্রথমে আমরা হলো এখানে ফর্মুলাটা কপি করে নিয়ে যাই আমাদের এইখানে, আমাদের আলোচনার সুবিধা হবে। সো নেট পজিটিভ সাকশন হেড অ্যাভেলেবল ইজ ইকুয়াল টু HA। এখন HA এটা কি জিনিস? এটা হলো আপনার দ্য অ্যাবসলিউট প্রেশার অন দ্য সারফেস অফ দ্য লিকুইড, অর্থাৎ যেখানে আপনি পানি রাখছেন যে ট্যাঙ্কের মধ্যে, সেই ট্যাঙ্কের উপরে বাতাসের অ্যাটমসফিয়ারের প্রেশার কত। তো এটা ইউজুয়ালি থাকবে 1 অ্যাটমসফিয়ারিক প্রেশার, এবং আপনি 1 অ্যাটমসফিয়ারিক প্রেশারে আমরা পাই হলো 34 ফিট। প্রেশারটাকে আমরা ফিটে কনভার্ট করি। তো ইট ইজ অলওয়েজ ইন পজিটিভ, আপনি সবসময় এটাকে পজিটিভে পাবেন। অর্থাৎ আম, এই ওয়াটার ট্যাঙ্কের উপরে পানির একটা প্রেশার থাকার কারণে, বাতাসের একটা প্রেশার থাকার কারণে কিছুটা পানি আপনার উপরে উঠে যাবে। কতটুকু উপরে উঠে যাবে? 34 ফিট। তাহলে HA এটা হলো আপনার অ্যাটমসফিয়ারিক প্রেশার, ইট ইজ অলওয়েজ গোয়িং টু বি পজিটিভ। এর সাথে কি যোগ হবে বা বিয়োগ হবে? এর সাথে যোগ বিয়োগ হবে হলো HZ। HZ এটা কি? এটা হলো পানির সারফেস থেকে, ট্যাঙ্কের যে সারফেসটা আছে সেখান থেকে পাম্পের সেন্টার পয়েন্ট পর্যন্ত যে দূরত্ব, সেটা হলো আপনার এই প্লাস মাইনাস HZ। এখন এই দুইটা পাম্প, উপরে একটা পাম্প আর নিচে একটা পাম্প, কোন পাম্পে পানি সহজে যাবে আর কোন পাম্পে পানি যেতে কঠিন হবে, রেজিস্ট্যান্স ফিল করবে? নিচেরটাই সহজে যাবে। নিচেরটা সহজে যাবে না, গ্র্যাভিটি ফোর্সে যাবে। তাহলে লেটস সে এটা যদি নিচে থাকে 5 ফিট, তাহলে এটা নেগেটিভ হবে, আর পজিটিভ হবে, যে নিচে সহজে যাচ্ছে। আর উপরে যাওয়া যেহেতু কঠিন, এটা নেগেটিভ হবে, সেজন্য প্লাস মাইনাস। সো ডিপেন্ডিং অন দ্য সিনারিও আপনি এটা প্লাস হবে অথবা মাইনাস হবে। এখানে একটু বলে রাখি, মার্কেটে একটা চলতি ভাষা আছে। চলতি ভাষাটা হলো যে পাম্প উপরে বসানো মানেই বলতেছে হলো নেগেটিভ সাকশনে পাম্প বসাচ্ছে, আর নিচে বসানো মানে হলো পজিটিভ সাকশন পাম্প বসাচ্ছে। ব্যাপারটা এরকমই না, কখনোই না। আমরা যেটা চাই যে নেট পজিটিভ সাকশন অ্যাভেলেবল শুড বি গ্রেটার দেন রিকোয়ার্ড। চলতি ভাষায় আমরা এই যে HZ ভ্যালুটার উপর ভিত্তি করে আমরা মাঝে মাঝে বলি যে উপরে বসালে নেগেটিভ সাকশন, নিচে বসালে পজিটিভ সাকশন। বাট মনে রাখতে হবে চলতি ভাষা, এটা কিন্তু হলো আপনার ইঞ্জিনিয়ারিং টার্মস না। হুম। তো লেটস সে আপনি নিচে বসাইলেন, তাহলে আপনি এখানে মাইনাস পাবেন, প্লাস করবেন, তাই না? +5 ফিট নিচে বসাচ্ছেন। এরপরে হলো আর একটা ইম্পর্টেন্ট প্যারামিটার আছে, সেটা হলো ফ্রিকশন লস। ফ্রিকশন লস, পাইপের ভিতর দিয়ে পানি যাবে, তাহলে ঘষা খাবে, ঘষা খেলে লস হবে। কি পরিমাণ লস হবে? যত বেশি ঘষা খাবে তত লস হবে। এটা কি নেগেটিভ নাকি পজিটিভ হবে ফ্রিকশন লসটা? ফ্রিকশন লস শুড অলওয়েজ বি নেগেটিভ, যেহেতু হলো এখানে আপনার লস হচ্ছে মাইনাস। তাহলে মাইনাস আপনার হলো ফ্রিকশন লস HF। আচ্ছা, আমি এখানে কি করতেছি, HZ ইকুয়াল টু +5 আর HF এটা আমরা জানি না, তাই না? এখন এটার বাদ দিয়েও আর বেশ কিছু প্যারামিটার আছে, যেটা হলো আপনার HV। HV হলো ভেলোসিটি হেড অফ দ্য প্রেসার অফ দ্য সাকশন পোর্ট, ভেলোসিটি হেডটা কত। আর হলো অ্যাবসলিউট প্রেসার অন দ্য ভ্যাপার প্রেসার কত এখানে। তো এই দুইটা ভ্যালু আসলে আপনার অত বেশি ইম্প্যাক্টফুল না, সেজন্য এই দুইটা আমরা ক্যালকুলেশনের মধ্যে ইউজুয়ালি আনি না, বা আসলে আনিই না কখনো। আমাদের মেইন টার্গেট থাকে হলো এই যে এই তিনটা প্যারামিটার। অ্যাবসলিউট প্রেসার অন দ্য সারফেস অফ দ্য লিকুইড, এটা অলরেডি জানি। HZ ভার্টিক্যাল ডিসটেন্স, এটা যে কোনো প্রজেক্টে আমরা সহজে মেপে ফেলতে পারবো। আর HF এটাকে আপনার বাইর করতে হবে কত, এটা আমরা জানি না।
এটা জানলেই আমরা বের করে ফেলতে পারবো যে নেট পজিটিভ সাকশন হেড অ্যাভেলেবল এটা কত। তো এটা আমরা কিভাবে বের করব? এই পাইপলাইনে আসেন, এখানে এই যে উপর থেকে পানি এখানে নিচে নেমে আসতেছে, আমরা চাই কি, চাই হলো এই পজিশন এ থেকে পজিশন বি, পজিশন বি থেকে পজিশন সি, এই পাইপলাইনের মধ্যে ফ্রিকশন লস, ঘর্ষণ জনিত লস কতটুকু হচ্ছে, তাই না? আচ্ছা, কিভাবে বের করব? প্রথমে আমরা যেটা করব যে পাইপের সাইজ বের করব। তারপরে আমরা যেটা করব, এই যে যতগুলো ফিটিংস আছে, এলবো, বাটারফ্লাই ভালভ, এই সবগুলোকে আমরা হলো ইকুইভ্যালেন্ট ফিটে কনভার্ট করব। তারপরে হলো আমরা ফ্রিকশন লসটা বের করে ফেলবো। একটা একটা করে দেখি আমরা। পানি কতটুকু ফলো হবে এটা তো আমরা জানি নাকি? পানি ফলো হচ্ছে আমাদের এখানে 800 জিপিএম। এখন পাইপের সাইজ কত? পাইপের সাইজ জানতে হলে আপনার ভেলোসিটি জানতে হবে। তো ভেলোসিটি আমরা যেখানে লিস্ট আকারে পাচ্ছি, নোটের মধ্যে দেওয়া আছে লিস্ট আকারে, তথ্য সূত্র ক্যারিয়ার, কোন জায়গায় কতটুকু রাখবেন। পাম্প ডিসচার্জ, পাম্প সাকশন, পাম্পের ড্রেইন লাইন, পাম্পের ড্রেন শুধু ড্রেইন লাইন, হেডার, মেইন রাইজার, ব্রাঞ্চেস আউটের এবং সিটি ওয়াটার। আমরা ফলো করতেছি পাম্পের সাকশন 4 থেকে 7 থাকবে ফিট পার সেকেন্ড। আচ্ছা, এখন দুইটা ডাটা দরকার অনলি, কতটুকু পানি ফ্লো হবে আর কতটুকু ভেলোসিটি হবে। এই যে টেবিলে